মহাভারত কথারম্ভ। সৌতি বলে শুনো সবে অদ্ভুত কথন, যজ্ঞস্থানে ব্যাস মুনি আইল যখন। ব্যাস দেখি আনন্দিত জন্মে জয় রাজা, পার্থ অর্ঘ্য দিয়া তারে করিলেন পূজা। আমারে বলহ মুনি ইহারও কারণ, চিরদিন শুনিতে উৎসুক মম মন। শুচি হইয়া মন দিয়া যে জন শুনয়, ব্যাসের বচন ইথে নাহি কো সংশয়। 1,00,000 শ্লোকে এই ভারত নির্মাণ, নানা ধর্ম পরিপূর্ণ বিচিত্র আখ্যান। হরি হরি শব্দ করি শুনো এক চিতে, প্রথমেতে সবাকার রক্ষা যেই মতে। পৃথিবীর মধ্যে ক্ষত্র হইল অপার, মহামত্ত হইয়া সবে করে কদাচার। লোকহিংসা সহিতে না পারি জনার্দন, ভৃগু বংশে অবতার হলেন তখন। করেতে কুঠার যমদগ্নির কুমার, নক্ষত্র করিল ক্ষিতি 3 সপ্তবার। ক্ষত্র বলি ক্ষিতি মধ্যে না রাখিল নাম, মারিল দুগ্ধের শিশু ক্ষত্র যার নাম। ব্রাহ্মণের রাজ্য দিয়া গেল তপোধন, বিপ্রগৃহে প্রবেশিল ক্ষত্রিয় স্ত্রীগণ। রাজকর্মে বিপ্রগণে সম্ভব না হয়, ক্ষত্রগর্ভে বিপ্রজাত হইল তনয়। ক্ষত্র স্ত্রীতে বিপ্রবীর্যে হইল কুমার, পুনঃক্ষিতি মধ্যে হইল ক্ষত্রিয় প্রচার। নিষ্পাপ হইল সবে পরম ধার্মিক, ধর্মেতে বাড়িল বংশ হইল অধিক। ধর্মেতে করিল সবে প্রজার পালন, রাজ্যেতে নাহিক আর অকাল মরণ। নিজ নিজ বৃত্তিতে করেন সবে কর্ম, ব্রাহ্মণ ক্ষত্রিয় বৈশ্য শূদ্রের যে ধর্ম। পাপের প্রসঙ্গ নাহি ধর্মেতে তৎপর, সাগর অবধি ক্ষিতি পূর্ণ হইল নর। স্বর্গের বৈভব পূর্ণ হইল ক্ষিতি মাঝ, রাজগণ হইল দ্বিতীয় দেবরাজ। এত দেখি যতেক দানব দৈত্যগণ, দেব হইতে পরাভব হইল যখন। সুখ ভোগ স্থান ক্ষিতি দেখি মনোরম, ভোগের কারণে নিল মনুষ্য জনম। জন্মিয়া পৃথিবী মধ্যে হইল প্রবল, তপ জপ যজ্ঞ দান হিংসিল সকল। হিংসকের ভার ধরা সহিতে না পারে, দণ্ডবৎ করে গিয়া ব্রহ্মার গোচরে। ক্ষিতির রোদন দেখি দেব প্রজাপতি, জানিয়া সকল তত্ত্ব শান্তাইল ক্ষিতি। না করো ক্রন্দন তুমি স্থির করো মন, উপায়ে তোমার কার্য করিব সাধন। তোমার কারণে আমি সব দেবগণে, নররূপে জন্মাইব অসুর নিধনে। এত বলি পৃথিবীকে করিল মেলানি, দেবগণ লইয়া যুক্তি করে পদ্মজনী। প্রবল অসুরগণে হইল ক্ষিতি ভার, হরি বিনা কার শক্তি করিতে সংহার। চলো সবে ইহা জানাইব নারায়ণে, এত বলি ব্রহ্মা সহ যত দেবগণে। ঊর্ধ্ববাহু করি স্তুতি করে প্রজাপতি, কৃপা কর নারায়ণ অনাথের গতি। সর্বভূত আত্মা তুমি সবারও জীবন, তোমার আজ্ঞায় সৃষ্টি হইল ভুবন। হেন সৃষ্টি নাশ করে দানব প্রবল, তোমা বিনা রক্ষা নাহি মজিল সকল। কাতর হইয়া ব্রহ্মা করিলেন স্তুতি, করিলেন অনুজ্ঞা কৃপার লক্ষ্মীপতি। তোমার বচনে ব্রহ্মা হব অবতার, আপনি খণ্ডিব আমি পৃথিবীর ভার। নিজ নিজ অংশ লইয়া যত দেবগণ, সবে জন্ম লও গিয়া মনুষ্য ভুবন। এতেক আকাশবাণী শুনি প্রজাপতি, ততক্ষণে আজ্ঞা দিল দেবগণ প্রতি। দেবতা গন্ধর্ব আর যত বিদ্যা ধরে, সবে জন্ম লও গিয়া আজ্ঞা অনুসারে। ব্রহ্মার আদেশ পেয়ে যত দেবগণ, অবনীর মাঝে গিয়া জন্মিল তখন। বলেন বৈশম্পায়নে কহ মুনিবর, কোন জন দৈত্য আর কোন জন নর। মুনি বলে শুনো পরীক্ষিতের নন্দন, যেরূপে হইল শুনো সৃষ্টি প্রকরণ। আদি বংশ বিবরণ। ব্রহ্মার মানস পুত্র হইল 6 জন, 6 জন হইতে শুনো জন্মে ত্রিভুবন।
মরীচি ব্রহ্মার পুত্র ত্রিজগতে জানি, তার পুত্র হইল কাশ্যপ মহামুনি। 13 কন্যা দক্ষের বিবাহ করে মুনি, তা সবার নাম শুনো প্রত্যেক বাখানি। অদিতি, কপিলা, দনু, কদ্রুমুনি, ক্রোধা, দনায়ু, সিংহিকা, কালা, দিতি আর প্রধা। বিশা আর বিনতা যে 13 জন গণি, 13 জনে যত জন্মে শুনো নৃপমণি। অদিতির গর্ভে হইল আদিত্য দ্বাদশ, যার কিরণে এই প্রকাশ দিবস। যম, মিত্র, অংশ, ভগ, বরুণ ও অর্যমা, ত্বষ্টা, বিষ্ণু, বিবস্বান, সবিতা, শত্রুনামা ইত্যাদি অদিতি পুত্র হইল বহুতর, সকল পুত্রের শ্রেষ্ঠ হইল পুরন্দর। দিতি 2 পুত্র হিরণ্যাক্ষ, হিরণ্যক, দেবের পরম শত্রু প্রতাপে পাবক। রণ্যক পুত্র তবে হইল 5 জন, ধান, প্রহ্লাদ পুত্র ত্রৈলোক্য পাবন। পবন পুত্র হইল তার মহাধনুর্ধর, রোচন, কুম্ভ আর নিকুম্ভ সুন্দর। রোচনের পুত্র হইল বলি মহাশয়, তার পুত্র বানবীর ভুবনে দুর্জয়। ছাকাল নাম তার শিবেরও কিঙ্কর, সহস্রেক ভুজেতে ভূষিত কলেবর। দনুর নন্দন হইল দানব সকল, 34 পুত্র হইল বলে মহাবল। প্রচিতি, সম্বর, পুলমা, মুক্ত কেশী এবং বিধ বহু নাম দানবেতে ঘোষী। মহাসবাকার পুত্র পৌত্র কোটি কোটি, স্বর্গমর্ত পাতালে দানব দল কোটি। রাহু নামে 1 পুত্র সিংহিকা উদরে, চক্রে কাটি 2 অঙ্গ কইল চক্রাধারে। দুনাউর 4 পুত্র হইলেক ক্রমে, জানহ বিখ্যাত বল বীর বৃত্র নামে। কালার নন্দন হইল কালকেতুগণ, দেবের অবদ্ধ তারা বিখ্যাত ভুবন। কদ্রুর নন্দন হইল অনন্ত বাসুকী, ইত্যাদি কদ্রুর পুত্র সহস্রেক লিখি। অনুরম্ভা, আকিরাদি বিশ্বার দুহিতা, প্রধানা নন্দিনীগণ জগতে বিদিতা। অলম্বুষা, মিশ্র কেশী, রম্ভা, তিলোত্তমা, সুবাহু, সুব্রত আদি লোকে অনুপমা। হাহা, হুহু নামে পুত্র গন্ধর্বের রাজা, কপিলার পুত্রগণে সবে করে পূজা। ব্রাহ্মণ অমৃত গবি কপিলা উদরে, যাহার মহিমা গুণ বিখ্যাত সংসারে। চিত্ররথ আর যত অপ্সর কিন্নরে, কাশ্যপ কপিল পুত্র ক্রোধার উদরে। মুনির উদরে জন্মে সাত্তকী যে মুনি, জগৎ জননী এই 13 দাক্ষায়িনী। অঙ্গিরা ব্রহ্মার পুত্র, তার 3 সুত, বৃহস্পতি উতথ্য সর্বত্র গুণযুত। পৌলস্ত্য মুনির পুত্র বিখ্যাত সংসারে, বিশ্বশ্রবা পুত্র তার সর্বগুণ ধরে। কুবেরাদি যক্ষ যত তাহার নন্দন, রাক্ষস রাবণ কুম্ভকর্ণ বিভীষণ। অত্রির নন্দন হইল অনেক ব্রাহ্মণ, ক্রতুর নন্দন হইল যজ্ঞের কারণ। ব্রহ্মার দক্ষিণাঙ্গুষ্ঠে দক্ষ প্রজাপতি, 50 কন্যা তার হইল উৎপত্তি। ব্রহ্মার দক্ষিণ হস্তে ধর্ম মহাশয়, 10 কন্যা দক্ষের করিল পরিণয়। কীর্তি, লক্ষ্মী, ধৃতি, মেধা, পুষ্টি, শ্রদ্ধা, ক্রিয়া, বুদ্ধি, লজ্জা, মতি এই 10 ধর্মপ্রিয়া। 3 পুত্র ধর্মের শুনহ তার নাম, সর্বঘটে স্থিতি তারা সম হর্ষ কাম। কামের বনিতা রতি প্রাপ্তিপতি সম, হর্ষের বন্দিতা নন্দা এই তার ক্রম। কামের বনিতা রতি প্রাপ্তিপতি সম, হর্ষের বনিতা নন্দা এই তার ক্রম। অশ্বিনাদি কন্যা 27 দাক্ষায়ণী, বিবাহ কারণ চন্দ্রে দিল দক্ষ মুনি। ব্রহ্মার তনয় মনু বিখ্যাত ভুবন, প্রজাপতি নামে তার জন্মিল নন্দন। সেই প্রজাপতি পুত্র বসু 8 জন, বসুর নন্দন হইল দেবহূতাসন। যত কহিলাম পূর্বে সৃষ্টির সঞ্চার, প্রত্যক্ষে শুনহ তবে নাম সবাকার। দানব প্রধান বিপ্রচিত্তি মহাতেজা,
জরাসন্ধ নামে হইল মগধের রাজা, হিরণ্যকশিপু নামে দৈত্যেরও প্রধান, শিশুপাল হইল সেই মহাবলবান। শল্য সে হইল পূর্বে প্রহ্লাদ যে ছিল, আহ্লাদ আসি মর্তে ধৃষ্টকেতু হইল, বাসকল আসিয়া হইল ভগদত্ত নাম, কাল নেমি হইল কংস মথুরায় ধাম। সরভ নামেতে দৈত্য পৌরব হইল, উগ্রসেন নামেতে গরিষ্ঠ নাম দিল, দীর্ঘজিহ্বা নামে দৈত্য নাম কাশী রাজা, মণিমান নামে বৃত্রাসুর মহাতেজা। কালকেতু নামে যক্ষ ছিল মৎস্য দেশে, হরিদস্য হইল রুক্মী ভীষ্মক ঔরসে, কীচক কলিঙ্গ বিশ্বসেন মহাবলে, কালকেতুগণ আসি জন্মিল ভূতলে। বৃহস্পতি অংশে হইল দ্রোণ মহাশয়, বশিষ্ঠের শাপে বসু গঙ্গার তনয়, রুদ্র অংশে কৃপাচার্য অজর ও অমর, বসু অংশে সাত্যকী দ্রুপদ নৃপবর। কৃতকর্মা বিরাট গন্ধর্ব অংশে জন্ম, ধর্ম অংশে হইতে হইল বিদুরের জন্ম, ধর্ম অংশে জন্মিলেন যুধিষ্ঠির রাজা, বায়ু অংশে জন্মিলেন ভীম মহাতেজা, দেবরাজ অংশে জন্ম নিল ধনঞ্জয়, অশ্বিনী কুমার হইতে মাদ্রির তনয়, চন্দ্র আসি হইল অভিমন্যু মহাবীর, কাম হইতে প্রদ্যুম্ন বিখ্যাত যদুবীর। বসুদেবে দয়া করি দয়াময় হরি, তার গৃহে জন্মিলা গোলক পরিহরি, শেষ অংশে জন্ম লইল রোহিণী নন্দন, দ্রৌপদী জন্মিল আসি সবার নিধন। সর্বজ্যেষ্ঠ দুর্যোধন যুযুৎসু তৎপর, দুঃশাসন দুঃসল দুঃশীল বীরগণ, প্রথম দুর্মুখ তথা বিবিংশতি বীর, বিকর্ণ শ্রী জরাসন্ধ সুলোচন ধীর, বিন্দ অনুবিন্দ শ্রী দুর্ধর্ষ সুবাহক, দুষ্প্রধর্ষ দুষ্মর্ষণ দ্বিতীয় দুর্মুখ, দুষ্কর্ণ আর যে কর্ণ চিত্র তার পর, উপচিত্র পরেতে চিত্রাক্ষ নাম ধর, চিত্রাঙ্গদ দুর্মদ জানহ অনন্তর, দুষ্প্রহর্ষ বিবিৎসু বিকট তৎপর, পূর্ণনাভ পদ্মনাভ নন্দ নাম ধর, উপানন্দ সেনাপতি সুসেন কুম্ভীর, মহোদর চিত্রবাহু চিত্রবর্মাধীর, সুবর্মা দুর্বিরোচন অয়বাহুবীর, মহাবাহু চিত্রতাপ নামে সুকুমার, ভীমবেগ ভীমবল বলা কি তৎপর, শ্রীভীম বিক্রম উগ্রায়ুধ ভীমস্বর, কনকায়ু তথা দৃঢ়ায়ুধ তারপর, দৃঢ় কর্মা দৃঢ় ক্ষেত্র সোম কীর্তিবীর, অনুদর জরাসন্ধ দৃঢ় সন্ধ ধীর, সত্যসন্ধ সহস্রাক্ষ উগ্রস্র বা খ্যাত, উগ্রসেন ক্ষেত্রমূর্তি শ্রী অপরাজিত, সুবর্চা আদিত্য কেতু বহাসী অপর, নাগদত্ত অনুযায়ী কবচী তৎপর, জানহ নিঃসঙ্গী সঙ্গী আর দণ্ডাধার, ধনুগ্রহ উগ্র তথা ভীম রথ আর, বীর বীর বাহু আলোলুপ নাম ধেয়, অভয় আশুরুদ্র কর্মা দৃঢ় রথ যেয়, অনাথ ঋষি কুণ্ড ভেদি বিরোধী তৎপর, সুদীর্ঘ লোচন বীর বাহু অনন্তর, মহাবাহু বরুরু যে তাহার অঙ্গদ, জানহ কনকাঙ্গদ পরেতে কুণ্ডজ, মহাবাহু পুরুরু যে তাহার অঙ্গদজ, জানহ কনকাঙ্গদ পরেতে কুণ্ডজ, চিত্রক শ্রী পুরমিত্র করণ তৎপর, আর সত্যব্রত এই শত সহোদর, বৈশ্যপুত্র যুযুৎসু সে হয় শতপরি, একা সহোদরা মাত্র দুঃশলা সুন্দরী, জ্যেষ্ঠ অনুক্রমে করিলাম এ রচন, ভারতে যেমন আছে ব্যাসেরও বচন, শত এক সুত ধৃত রাষ্ট্রের হইল, দুঃশলারে জয়দ্রথ বিবাহ করিল, অংশ অবতার কথা প্রত্যক্ষে প্রকাশ, বিরচিত পাঁচালী প্রবন্ধে কাশীদাস। শকুন্তলা উপাখ্যান। মুনি বলিলেন, শুনো রাজা জন্মেজয়, ভরত বংশের কথা শুনো মহাশয়,
দুষ্মন্ত নামেতে রাজা জগতে বিদিত, তাহার মহিমা কথা না হয় বর্ণিত। সংসারে আসিয়া বসুন্ধরা ভোগ করে, ধর্মেতে পৃথিবী পালে দুষ্টের সংহারে। মহাপরাক্রমী রাজা রূপ গুণবন্ত, পৃথিবীতে এক ছত্র করিল দুষ্মন্ত। মৃগয়াতে বড় রত মহাধনুর্ধর, মৃগয়া করিতে গেল বনের ভিতর। হস্তি হয় পদাতিক না যায় গণন, সসৈন্যে বেরিল রাজা এক মহাবন। সিংহ ব্যাঘ্র ভল্লুক বরাহ মৃগগণ, অনেক মারিল রাজা না যায় গণন। এতেক রাজার সৈন্য মারি মৃগ চয়, পকেটে পুরিল কেহ স্কন্ধে করিলয়। কোন কোন জন তথা খায় পোড়াইয়া, আর এক বনে গেল সে বন ছাড়িয়া। হিরণ্য নামেতে বন অতি মনোরম, চিত্রবন সমান সে মুনির আশ্রম। নানা জাতি বৃক্ষ তথা ফুল ফল ধরে, নানা জাতি পক্ষী তথা কলরব করে। মধুচক্র ডালে ডালে আছে তরুগণে, বায়ুতে যে পুষ্পবৃষ্টি হয় অনুক্ষণে। ছানা পক্ষীগণ তথা সদা ক্রীড়া করে, পক্ষীকে না করে ভক্ষ মুনিরাজ ডরে। মুনির আশ্রম বুঝি দুষ্মন্ত নৃপতি, ডাকিয়া বলেন রাজা সৈন্যগণ প্রতি। অগ্নিহোত্র ধূম গিয়া পরশে গগন, ব্রহ্মার বদনে যেন মন্ত্র উচ্চারণ। মুনি সম্ভাষী আমি না আসি যতক্ষণ, এইখানে তাবৎ থাকো সর্বজন। এত বলি নরপতি পুরোহিত লইয়া, কর্ণের আশ্রমে তবে প্রবেশিল গিয়া। প্রবেশ করিল গিয়া মুনি অন্তপুরে, দেখিল যে কর্ণ নাই চিনতে নৃপ ভরে। হেন কালে শকুন্তলা মুনির নন্দিনী, পাদ্য অর্ঘ্য দিয়া তুষ্ট কইল নৃপমণি। দেখিয়া কন্যার রূপ ভূপতি মোহিত, জিজ্ঞাসিল কন্যা প্রতি কামে হতচিত। দুষ্মন্ত ভূপতি আমি শুনো সুবদনী, হেথা আইলাম আমি ভেটিবারে মুনি। কোথায় গেলেন তিনি কহ তো সুন্দরী, তুমি বা কাহার কন্যা কহ সত্য করি। কন্যা বলে পিতা গেল ফলের কারণ, মুহূর্তেকে রহ হেথা আসিবে এখন। মুনির নন্দিনী আমি শুনো নরবর, এত শুনি নরপতি করিল উত্তর। তোমার সদৃশ রূপ কোথাও না দেখি, মুনি কন্যা সত্য তুমি কহ শশীমুখী। পরম তপস্বী মুনি ফল মূলাহারী, দ্বারা ত্যাগী জিতেন্দ্রিয় জ্যোতি ব্রহ্মচারী। তাহার তনয়া তুমি হইলে কি মতে, কহ সত্য সুবদনী আমার সাক্ষাতে। কন্যা বলে শুনো মম জন্মের কাহিনী, যে মতে হইল আমি মুনির নন্দিনী। বিশ্বামিত্র মুনি জানো বিখ্যাত সংসারে, চিরদিন তপস্যা করেন অনাহারে। তার তপ দেখি কম্পবান পুরন্দর, আমার ইন্দ্রত্ব লবে এই মুনিবর। সর্বদেবগণ মিলি ভাবে নিরন্তর, মেনকারে ডাকি বলে দেব পুরন্দর। রূপে গুণে তব তুল্য নাহি ত্রিভুবনে, মম কার্য সিদ্ধ করো আপনার গুণে। শুনিয়া মেনকা অতি বিষণ্ণ বদন, জোর হাত করি ইন্দ্রে করে নিবেদন। সংসারে বিখ্যাত বিশ্বামিত্র মহারিষি, মহাতেজা ক্রোধী সেই পরম তপস্বী। বশিষ্ঠের শতপুত্র প্রকারে মারিল, ক্ষত্রক্ষেত্রে জন্মিত ব্রাহ্মণ হইল। কৌশিকী নামেতে নদী আগাতে সৃজিল, সহজাঙ্গে ব্যাধি করি পুনঃমুক্ত হইল। দ্বিতীয় করিল সৃষ্টি বিখ্যাত জগতে, আপনি করহ ভয় যাহারও তপেতে। তার তপ নষ্ট করে হেন কোন জন, কর্ম না হইবে হবে আমারও মরণ। অগ্নি সূর্য তেজ যার যুগল নয়নে, তাহার তপস্যা ভঙ্গ করে কোন জনে। তোমারও বচন আমি লঙ্ঘিতে না পারি, তব কার্য সিদ্ধ হোক বাঁচি কিংবা মরি। কামদেব বায়ুদেহ আমারও সহায়, তবে যেই মতে হয় করিব উপায়। ইন্দ্র আজ্ঞা কইল সঙ্গে যাহ দুইজন, দেবরাজ আজ্ঞা পেয়ে চলিল তখন।
হেমন্ত পর্বতের নিকটে মুনিবর, মুনি দেখি মেনকার কাঁপিল অন্তর। অতিশয় সুবেশা হইয়া বিদ্যাধরী, মুনির নিকটে ক্রীড়া করে মায়া করি। হেন কালে বায়ু বহে অতি খরতর, উড়াইয়া বস্ত্র তার ফেলিল অন্তর। আস্তে আস্তে মেনকা উঠিয়া বস্ত্র ধরে, বিবিধ প্রকারে পবনের নিন্দা করে। এ সকল কৌতুক দেখিল মুনিবর, শরীরেতে ভেদিল কামের পঞ্চস্বর। মেনকা ধরিয়া মুনি নিল নিজ দেশ, কামে মত্ত নৃত্য করে শৃঙ্গার বিশেষ। হেন মতে বহুদিন গেল ক্রীড়া রসে, তপ জপ সকল ত্যাজিল কাম বসে। একদিন সন্ধ্যা হেতু বিশ্বামিত্র মুনি, মেনকারে ডাকি বলে জল দেহ আনি। শুনিয়া মেনকা আসি বলিল বচন, এতদিনে ভালো সন্ধ্যা হইল স্মরণ। এত শুনি মুনি হইল কুপিত অন্তর, দেখিয়া মেনকা ভয়ে পলায় সত্তর। হয়েছিল যেই গর্ভ মুনির ঔরসে, অরণ্যে প্রসব করি গেল নিজ দেশে। মুনি তপ নষ্ট করি গেল নিজ স্থানে, আমারে ফেলিয়া গেল বিজন কাননে। সিংহ ব্যাঘ্র পশুগণ হিংসা নাহি করে, পক্ষীগণ বেরিয়া যে রহিল আমারে। তপস্যা করিতে গেল মুনি সেই বনে, অনাথা দেখিয়া তার দয়া হইল মনে। গৃহে আনি পালন করিল মুনিবর, এই আমি তার কন্যা শুনো দণ্ডধর। শকুনে বেরিয়াছিল নিকুঞ্জ কাননে, শকুন্তলা নাম মুনি রাখেতে কারণে। আদি পর্বে দিব্য শকুন্তলা উপাখ্যান, কাশীরাম দাস কহে শুনে পুণ্যবান।